কাজ শেষ হওয়ার আগেই উঠে যাচ্ছে সড়কের পাথর। যানবাহন চলাচলের সময় সেই পাথর ছিটে লাগছে মানুষের শরীরে। মানিকগঞ্জের বালিরটেক দোহার অঞ্চলে আঞ্চলিক সড়কে কোটি টাকা ব্যয় এমন সংস্কার কাজ নিয়ে ক্ষোভ জানিয়েছেন স্থানীয়রা। বলছেন বৃষ্টি হলেই সড়কের আরও বেহাল দশা হবে। তবে সড়ক বিভাগের দাবি এটি নতুন প্রযুক্তি। সামান্য আঘাতেই উঠে যাচ্ছে সড়কের পাথর, ক্ষুব্ধ স্থানীয়রা। মানিকগঞ্জের বালিরটেক দোহার আঞ্চলিক সড়কের ৯ কিলোমিটার অংশে দীর্ঘদিন পর শুরু হয়েছে পুনঃসংস্কার কাজ। সড়ক বিভাগের এই কাজ বাস্তবায়ন করছে আবেদ মনসুর কনস্ট্রাকশন নামে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। কিন্তু কাজ শেষ না হতেই উঠে যাচ্ছে সড়কে বেছানো পাথর। ওই পাকা সড়ক সমান কাজ করে না, ওনার 1.5 ফুট 2 ফুট কম করে কাজ করে গেছে। পিচ দিয়ে ছিটিয়ে দিয়ে হাতে জাকা দিয়ে হাতে ছিটিয়ে ছুঁয়ে গেছে, কোনো ডলাডলি কিছু দেয় নাই। রাস্তায় যে বাজেটটা আসছে সেই বাজেট মোতাবেক এখানে কাজ হয় নাই, কারণ এরকম রাস্তা আমার জীবনে না, মানে আমার বয়সে আমি দেখি নাই। হাফ ইঞ্চি ঢালাই দেয় যখন 1 কোটি টাকার মাল হয়, এখানে 1 কোটি টাকার কাজ হয় নাই। এটা চ্যালেঞ্জ এলাকাবাসী। বৃষ্টি পড়ছে কালকে, আজকে রাস্তা উঠে গেছে, দেখেন কতগুলো খোয়া। স্থানীয়রা বলছে যানবাহন চলাচলের সময় সড়কের পাথর ছুটে মানুষের শরীরে লাগছে। টায়ার টিউব নষ্ট হয়ে ক্ষতি হচ্ছে হালকা যানের। অনেক জায়গায় পাথর না ফেলারও অভিযোগ আছে। গাড়ি চলার সময় যে আপনার পাথরগুলি ছুটে, এতে মানুষের চোখ মুখ নষ্ট হয়ে যাবে। চলাচল করতে সমস্যা হয়, গাড়ি চালাই পাথরগুলো উঠাই শরীরে লাগে। আগে গাড়ি চালানোর মতো কোনো পরিবেশ ছিল না, এখন তো কাজ করে আরো মানে নষ্ট করে দিচ্ছে। টায়ারের ঘষা পাথরগুলো উল্টে আমাদের শরীরে এসে লাগে। পিজি তো দেয় নাই, যেটা আটা এইটাই দেয় নাই। যদি কোনো বৃষ্টি আসে 1 ঘন্টার মধ্যে রোড নষ্ট হয়ে যাবে। কোটি টাকার এই কাজ নিয়ে স্থানীয়দের মাঝে ক্ষোভ থাকলেও সড়ক বিভাগের দাবি সিঙ্গেল ভিটামিন সারফেস ট্রিটমেন্ট SBST প্রকল্পের কাজটি নতুন প্রযুক্তি। কার্পেটিং সিলকোটের চেয়ে টেকসই এবং খরচও অনেক কম। গাড়ি গেলে হয়তো 10% উঠে যাবে, এটা ধরেই নেওয়া হয়, এটা সমস্যা না। 10% উঠে যাওয়ার পরেও যে পাথরটা সেটেল হয়ে থাকবে ওর উপর দিয়েই এরপরে গাড়ি চলবে। সড়ক বিভাগ নতুন নিয়মের দোহাই দিলেও বাস্তবিক অর্থে এই কাজ কতটা টেকসই হবে তা নিয়ে প্রশ্ন উঠেছে। BM খোরশেদ, যমুনা নিউজ, মানিকগঞ্জ।